नमस्कार, आप देख रहे हैं राष्ट्रभाषा समाचार बराक वार्ता। मैं हूं संजीव सिंह। नजर डालते हैं आज के प्रमुख सुर्खियों पर। सिलचर शहर के बीचों बीच एक हाथी घुस जाने से इलाके के लोगों में छाई हुई है अफरा तफरी का माहौल। वन विभाग और सीआरपीएफ के जवान जुटे हुए हैं हाथी की। असम के मुख्यमंत्री के परिवार सदस्यों द्वारा जमीन घोटाला किए जाने की मुद्दे को सीबीआई जांच के जरिए छानबीन किए जाने का कांग्रेस कार्यकर्ताओं ने किया मांग। निकाला गया विक्षोभ रैली। पांच जनवरी को पंजाब में प्रधानमंत्री के कॉन्वॉय कांग्रेस कार्यकर्ताओं द्वारा रोक दिए जाने पर क्षोभ व्यक्त करते हुए सिलचर के क्लाब रोड क्षेत्र में भाजपा कार्यकर्ताओं ने बनाया मानव श्रृंखल। असम विश्वविद्यालय में मनमर्जी किए जाने के आरोप पर उप उपाचार्य के खिलाफ आक्सा कार्यकर्ताओं ने किया विक्षोभ प्रदर्शन। जल्द से जल्द आक्सा कार्यकर्ताओं ने उपाचार्य के अपसारण का किया मांग। तीसरा विकल्प सरकार के रूप में असम गण परिषद में बड़े पैमाने पर योगदान दे रहे हैं विभिन्न क्षेत्र के लोग। सुनाई क्षेत्र में भी बड़े पैमाने पर हिताधिकारियों ने दिया असम गण परिषद दल में योगदान। नजर डालते हैं आज के विस्तारित समाचारों पर। सिलचर शहर के तारापुर इलाके में एकाएक एक हाथी के आगमन को लेकर इलाके के लोगों में आतंक का माहौल बना हुआ है। सोमवार शाम को एकाएक यह हाथी शहर के बीचों बीच गली में दिखाई दिया, जिसके चलते इलाके के लोगों के होश उड़ गए। इधर हाथी को देखने के लिए बच्चे बूढ़े नौजवान सभी ने भीड़ इकट्ठा किया, तो इसी दौरान हाथी विभिन्न गलियों का दौरा करते हुए मानवीय क्षेत्र आश्रम रोड की ओर भटक गया। बहरहाल वन विभाग के कार्यकर्ता पुलिस प्रशासन हाथी के तलाश में तो जुटी हुई है, लेकिन हाथी के आतंक से आबादी क्षेत्र शहरी इलाके के लोग इन दिनों हर वक्त तनाव में गुजार रहे हैं। एक हाथी छूट गए, क्या बोलूं, कोई मालिक होगा शायद, तो या तो फिर के चला आया था, इसीलिए ऐसा हुआ। उसके बाद मैं जाके ऐसे अंदर में घुसा, देखा ऐसा खाना खाने के लिए बेच था, मैं उसको फिर से ऐसे बुलाया जहाँ वहाँ करके। उसके बाद वो शायद उसके दिमाग में कुछ गलत था, वो हो गया। अभी क्लियर है, अभी सब आप लोग भी देख रहे हैं, और थोड़ा बेस्ट है। आदमी लोग पागल चंचल लोग भी दौड़ रहा है, वो अभी अचानक से उसके जगह में जहाँ है वहाँ जाएगा शायद। नहीं, कोई नुकसान नहीं किया, वो अलग से। अगर आदमी लोग कुछ करता है उसके बदल में तो हम कुछ बोल भी नहीं पाएगा ना। कोई आदमी या तो छीड़ के आया हुआ है, रस्सी उसी काट के आया हुआ है, या तो कुछ हो रहा है ऐसा। अभी उसको दिक्कत नहीं पहुंचे, हम लोग कर्तव्य है ये। नहीं, वो छूटा हुआ आती है जिसके शरीर में गले पे घंटा भी है और रस्सी भी है, वो किसी का हो तो अलग से छूटा हुआ है। खाना वाना नहीं मिला इसीलिए छूट के आग चलाया हुआ है, वैसा कुछ भी नहीं है। कोई गलत मन मानी है जो ऐसा पगला है, वो ठीक ठीक में हम लोगों का जैसा पशु जाती है वो खाने के लिए तरस रहा था, इसीलिए ऐसा हुआ है। असम के मुख्यमंत्री हिमंत बिश्व शर्मा के परिवार सदस्यों द्वारा जमीन घोटाले के आरोप पर कांग्रेस कार्यकर्ताओं ने सीबीआई जांच का मांग सामने रखते हुए विक्षोभ जुलूस निकाला। एनएसयूआई के कार्यकर्ता तथा कचहा जिला कांग्रेस के वरिष्ठ हस्तियों के मौजूदगी में इस दिन यह विक्षोभ जुलूस निकाला गया। बोरफला के विधायक मिर्जा इस्लाम लश्कर तथा कांग्रेस के दिग्गज हस्तियों की मौजूदगी में ये प्रतिवाद जुलूस शहर के कई क्षेत्र का परिक्रमा करते हुए कचहा के जिला उपायुक्त कार्यालय में पहुंचकर विक्षोभ प्रदर्शन किया और जिला उपायुक्त को इस संदर्भ में स्मारक लिपि भी प्रदान की। জনগণের পাশে আগে ছিলাম, বর্তমানেও আছি। বর্তমানকালে যেটা দেখা গেছে যে জমি কেলেঙ্কারি, যখন অসম বিধানসভায় এটা আমাদের বিরোধী কংগ্রেস বিধায়করা যখন তদন্ত লাগে, যখন ওনারা দাবি জানালো, তখন স্পিকার স্যার বললেন যে এটা পুরানা ম্যাটার, কেলেঙ্কারি আবার কোনোদিন পুরানা নতুন নয়, কোনোদিন হয় না কেলেঙ্কারি। আমরা দুঃখিত
जय नरेंद्र मोदी महोदय बोलें मैं ना खाऊंगा ना खाने दूंगा तानी सरकार आज के ग्रुप मेंबर थे के प्रधानमंत्री अब सब किंतु एक ही पार्टी जड़ा हलो भारतीय जनता पार्टी सदस्य ग्रुप मेंबर थे के एकदम प्रधानमंत्री अब तक अवस्था तरा एवोर्ट कर देखा जाए जे जमी केलेंकारी स्वयं मुख्यमंत्री परिवार जड़ित जिन्हें विगत दिन बार बार जेटा जमीन गाइडलाइंस दस बचर धरे जेटा जमी हस्तांतर करा जाए ना हिसाब से जमी निजे स्त्री नामे निजे पुत्र नामे तगला ट्रांसफार कर जार दरुण भारतीय जातीय कांग्रेस इटार तदंत दाबी जानाई जतक्षण ना तदंत हईब ततक्षण अब्दि भारतीय जातीय कांग्रेस आंदोलन करमु युद्ध करमु एवं आम जनतार दिए न्याय पावर चेष्टा कर যে নাকি নিজেকে ধোয়া তুলছি পাতা ভাবে তার ক্ষমতা হলো না যে বিধানসভায় শ্বেতপত্র দিতে যে আমার পরিবার জমি কেলেঙ্কারি করেনি আর সত্য সত্যই থাকবে সে গরিবের জমি ছিনিয়ে নিজের বউয়ের নামে নিজের বিচাচার নামে নিজের কোম্পানির নামে হাজার হাজার কোটি টাকার যে জমি নিয়েছে অবিলম্বে সেই জমি রিটার্ন করতে হবে আর যদি করতে না করে তাহলে আমরা জাতীয় কংগ্রেস সব সময় এই জমি কেলেঙ্কারির বিরুদ্ধে আন্দোলন করব এবং সে যদি স্বচ্ছ ভারতীয় আর স্বচ্ছ যদি মুখ্যমন্ত্রী হয় যদি সে রাজনীতি বোঝে যদি রাজধর্ম বোঝে ইমিডিয়েট হেমন্ত বিশ্ব শর্মাকে গদির পদত্যাগ করতে হবে এবং গদিচ্যুত করতে হবে এই জন্য আমরা জাতীয় কংগ্রেস রাজপথে এবং জাতীয় কংগ্রেস যখন রাজপথে থাকবে তখন সবাই সাবধান হেমন্ত ন্যায় তদন্ত করতে হবে 5 জানুয়ারি কো পঞ্জাব মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কে কনভয় কো রোক কর কংগ্রেস কার্যকর্তাওঁ দ্বারা পরেশান কিয়ে জানে কে খিলাফ কছার জেলা ভাজপা কার্যকর্তাওঁ নে প্রতিবাদ ব্যক্ত করতে হুয়ে সিলচর শহর কে ক্লাব রোড ক্ষেত্র মে মানব শৃঙ্খল বনায়া আর কংগ্রেস সরকার পর তথা কংগ্রেস কার্যকর্তাওঁ পর কই আরোপ বিধাগে সূত্র কে অনুসার এদিন কে কার্যক্রম কো লেকর সাংসদ রাজদীপ राय तथा विधायक दीपान चक्रवर्ती व दूसरे वक्ताओं ने अपने अपने मतों का बखान भी किए पंजाब स्पेशल इन बठिंडा व्हिच इज ऑलमोस्ट 10 किलोमीटर फ्रॉम द बॉर्डर एरिया टू डिक्लेयर सर्टेन डेवलपमेंट एरिया डेवलपमेंट प्रोजेक्ट्स इन पंजाब एंड द वे पंजाब गवर्नमेंट बिहेव बाय नॉट गिविंग प्रॉपर सिक्योरिटी बाय लीविंग इज बाय गिविंग हिज ट्रैवल डिटेल टू द टेररिस्ट टू द फार्मर्स there was a real law and order situation. The breach of security of the Prime Minister is not acceptable by the civil society of India. And even the few congressmen have raised their voice against it. So we demand an action against this Punjab government headed by Mr. Channi, who was gone out of his way to see to it that the Prime Minister is insulted, the Prime Minister of India is insulted, and a security threat to his life. is being distinct by the Punjab government. मालूम है तो को मालूम है कि लास्ट 5 जनवरी पंजाब में जैसे हम लोग का प्रधानमंत्री का कन्वय रुका गया था इसलिए हम लोग सिर्फ बीजेपी नहीं पूरा भारतवर्ष का नागरिक उखाड़ के आके प्रतिवाद कर रहा है पंजाब सरकार को या कांग्रेस सरकार को ये मालूम होना चाहिए नरेंद्र मोदी जी सिर्फ आज भारत का नेता नहीं है पूरा विश्व का नेता है तो ये विश्व का नेता को सिक्योरिटी नहीं चाहिए ये विश्व का नेता भारतवर्ष का सेवक है और हम लोग सारे भारतीय जनता पार्टी कार्यकर्ता और नागरिक इनका प्रोटेक्शन दे रहा है इन लोगों को सस्ता चाहिए इसलिए हम लोग प्रोटेस्ट किया है ह्यूमन चेन की तरफ से ह्यूमन चेन की तरफ से हम लोग दिक्कत जाना रहा है आज पंजाब गवर्नमेंट असम विश्वविद्यालय में उपाचार्य तथा दूसरे कई सरकारी कार्यकर्ताओं पर कई आरोप लगाते हुए आस्था छात्र संगठन के कार्यकर्ताओं ने विक्षोभ प्रदर्शन किया इस दिन असम विश्वविद्यालय के प्रवेश द्वार में आस्था संगठन के कार्यकर्ता तथा उपदेष्टा रूपम नंदी पुरका स्थानीय करीब 400 से भी ज्यादा छात्र छात्री व आंदोलनकारियों को लेकर धरना विक्षोभ कार्यक्रम में भाग लिया उनका आरोप था कि असम विश्वविद्यालय के उपाचार्य दिलीप चंद्र नाथ तबादले के बाद भी अनैतिक तौर पर इस क्षेत्र में अपने पद पर कायम है और अपने मनमर्जी के अनुसार असम विश्वविद्यालय का संचालन कर रहे हैं जिसके चलते छात्र छात्राओं की भविष्य पर सवालिया निशान लग रहा है।
আকসার পক্ষ থেকে আমরা আসাম বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে যে অবরোধ গড়ে তুলেছি সেটার কারণ এবার স্নাতকোত্তর ভর্তি প্রক্রিয়ায় প্রকৃত মেধা যাদের তাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং এবার ডিগ্রির মার্ককে কোনো মান্যতা দেওয়া হয়নি। এক নম্বর ডিগ্রির মার্কসকে অর্থাৎ বিএসসি বিকমের মার্কসকে কোনো মান্যতা দেওয়া হয়নি। বাড়িতে বসে যারা অনলাইনে পরীক্ষা দিয়েছেন সেটাকে মান্যতা দেওয়া হয়েছে, ভালো কথা, কিন্তু আপনার এবং আমার মার্ক যদি অনলাইন পরীক্ষা সেম হয়ে যায় তখন সেখানে কি হবে? তখন ম্যাট্রিক এবং হায়ার সেকেন্ডারি মার্ককে কাউন্ট করা হবে। অর্থাৎ আপনি বিএ বিএসসি পাস না করেও আপনি ইয়ে হচ্ছেন, মাস্টার ডিগ্রির জন্য বিবেচিত হচ্ছেন। অনলাইনে যারা ভালো ফল করেছিল পরে দেখা গেল বিএ বিএসসি বিকমে ওরা ফেল করেছে, এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের চূড়ান্ত ব্যর্থতা। এবং তার ওনার এই ব্যর্থতার জন্য, দিলীপচন্দ্র নাথের ব্যর্থতার জন্যই আসাম বিশ্ববিদ্যালয়ে এই তলানিতে এসে পৌঁছেছে। আমরা ওনার পদত্যাগ দাবি করছি এবং অতি শীঘ্র উনি পদত্যাগ করে এই বিশ্ববিদ্যালয়কে জঞ্জাল মুক্ত করুন। এনাফ ইজ এনাফ। উনি জানেন না বিশ্ববিদ্যালয় কিভাবে এসছে, ওনাকে নিয়ে ওনার জন্যই আজ নেকে নেকে ডিগ্রেড হচ্ছে আসাম বিশ্ববিদ্যালয়, এটা মেনে নেওয়া যায় না। এবং আজ তীসরে বিকল্প কে রূপে ইন্দির আসাম গণ পরিষদ দল মে বড় পেমানে পর সদস্য কে অন্তর্ভুক্তি হো রহি হ্যায়। সূত্র কে অনুসার কই রাজনৈতিক দল ছোড়কর युवा वर्ग, पुरुष, महिला, युवक, युवती सभी असम गण परिषद दल में भाग ले रहे हैं। कुछ ऐसा ही माहौल सुनाई क्षेत्र में देखने को मिला। सुनाई क्षेत्र में एक नागरिक सभा में बड़े पैमाने पर असम गण परिषद दल में विभिन्न क्षेत्र के लोगों को जुटते देखा गया। कार्यक्रम को लेकर सुजीत दास ने विस्तारित तथ्य पत्रकारों के समक्ष उजागर किए। অসম গণ পরিষদ দলের সকল জাতিকে নিয়ে আসামকে একটা মিলনের তীর্থ স্থান মান করে তোলার উদ্দেশ্য নিয়ে দল কাজ করে যাচ্ছে। আপনারা দেখবেন বিভিন্ন দলে বিভিন্ন জাতি ধর্ম নিয়ে এই ধরনের আমাদের দলে কোনো কিছু পাবে না। আমরা আগে যা ছিলাম এখনো সেই অবস্থায় আমরা এই দল এগিয়ে যাচ্ছে। মুখ্য উদ্দেশ্য আমরা আসামের সকল জনজাতির উন্নয়নের লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের অনেক কাজ লোকসমাজে কৃষি বিভাগে এবং বন্যা নিয়ন্ত্রণ বিভাগে অনেক কাজ করেছেন কাছার কথা বলা হচ্ছে, কিন্তু এগুলো জনসমাজে পেরিয়ে আসে না। যদি আমাদের এই ধরনের সভা সমিতি হতো বা আমাদের কোন এমএলএ থাকতেন ওয়ার্ডে, তাহলে কি বুঝিয়ে বলতে থাকেন আমাদের মন্দিরের কাজ করবো ওনাকে? আপনারা বিশ্বাস করবেন না, কয়েক শক্তি একটা কাজ হয়েছে বন্যা নিয়ন্ত্রণ বিভাগে। শিলচর শহরে আপনারা লক্ষ্য করবেন গত দুই তিন বছর থেকে শিলচর শহরে কোন বন্যা এই আগে অল্প বৃষ্টিতে বন্যা জলে আমরা হাঁটতে পারতাম। ধন্যবাদ জানাই যে সুন্দর পরিবেশটা দেখার জন্য, কারণ আগামী দিনে আমাদের পৌরসভা ইলেকশন আসতেছে। এই ইলেকশনের এখনই বুঝা যাচ্ছে, আজকে এই সময় বুঝা যাচ্ছে যে আগামী দিনে আমার পৌরসভা রিজাল্ট আমরা খুব ভালো একটা রিজাল্ট করতে পারবো। ছোটা সা বিরাম। ফার্নিশিং পয়েন্ট শিলংপট্টি রোড শিলচর। ফার্নিচারের জগতে উত্তর পূর্বাঞ্চলের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ফার্নিশিং পয়েন্ট। অত্যন্ত কম খরচে ও সুলভ মূল্যে মজবুত টিকসই ফার্নিচার কিনতে হলে আজই পদার্পণ করুন ফার্নিশিং পয়েন্ট শিলংপট্টি শিলচর। এখানে আপনারা পাচ্ছেন বেডরুম সেট, সোফা সেট, প্রিমিয়াম চেয়ার, ফ্রিডম চেস্টার, স্মার্ট ফার্নিচার এবং রকমারি প্লাস্টিকের আইটেম। এছাড়াও নীলকমল, কার্লন, কসমো এবং বিভিন্ন কোম্পানির উন্নত মানের আসবাব এবং ফার্নিচার।
যাই না কেন, ছোট বড় যে বাড়ি এবার সফল করতে পারে বছর বছর চলে বরাক ভ্যালি নতুন পরিচয় আরেক নাম ভ্যালি সিমেন্ট ভ্যালি স্ট্রং ভ্যালি স্ট্রং आंधी हो या तूफान छोटा घर या मकान ये दीवारों सब झेलता है मजबूती से सालों चलता है बराक वैली की नई पहचान मजबूती का दूसरा नाम वैली सीमेंट वैली स्ट्रॉन्ग वेरी स्ट्रॉन्ग सुबह की पहली किरण निकलते ही हम चल पड़े असम की उस शान की ओर जिसे हम चाय पत्ती कहते हैं। असम के नामचीन चाय में से एक जिसे सभी दिल से पसंद करते हैं। आड़े टेढ़े रास्ते वो पंछियों की चहचहक और खूबसूरत वादियों से होकर आखिरकार हम पहुंचे असम विश्वविद्यालय में। वहां से करीब 5 किलोमीटर की दूरी तय करके हम पहुंचे रोस्कानी अगले चरण में राष्ट्रभाषा समाचार बराक वार्ता के 25वीं वर्षगांठ यानी रजक जयंती वर्ष के अवसर पर बराक घाटी के कीर्तिमान 15 व्यक्तित्वों को संवर्धना प्रदान कर सम्मानित किया गया। बाद में कई रंगारंग सांस्कृतिक कार्यक्रम भी आयोजित किए गए। कार्यक्रम के पहले चरण में बराक वार्ता के निदेशक शिव शंकर सिंह ने अनुष्ठानिक तौर पर वरिष्ठ हस्तियों की मौजूदगी में प्रदीप प्रज्वलन कर कार्यक्रम का उद्घाटन किया। কোনোদিন নিজেকে পর্দায় তুলতে চাননি, উনি সামনে আসতে চান না। জীবন বিভিন্ন দিক দিয়ে উনি অনেক উন্নয়নমূলক কাজ করে গেছেন, অনেক সহযোগিতামূলক কাজ করে গেছেন, বিশেষ করে পত্রকারিতার ক্ষেত্রে, সমাজসেবার ক্ষেত্রে, ক্রীড়া ক্ষেত্রে, ক্রীড়া আয়োজনের ক্ষেত্রে আমরা গর্বিত। বরাকবাসী অনেক ব্যক্তিরা আছেন যারা নিজেদের নাম সামনে আনেন না, কিন্তু মানুষের জন্য করে যান, মানুষ মানুষের জন্য এই ভাবনাটাকে সামনে রেখে আমরা কৃতজ্ঞ চিত্তে মঞ্চে শ্রদ্ধা জানাচ্ছি হাইলাকান্দির সদানন্দ ভট্টাচার্য মহোদয়কে। ওনাকে ওনার কর্মজীবনে বিশেষ ভূমিকা পালন করার জন্য আমরা পত্রকারিতা রত্ন পুরস্কার 2022 সম্মাননা জ্ঞাপন করছি। আমি সঞ্জীব রায় অনুরোধ করছি ওনাকে এই পুরস্কারটি প্রদান করে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত করার জন্য। विधानसभा केंद्र के लालापुर भागंटी क्षेत्र में दो राज्यों के पिछड़े हुए समुदाय के लोगों के बीच कंबल व आर्थिक अनुदान प्रदान किया। भाजपा नेता राजीव बुंदी लश्कर ने इलाके के विभिन्न क्षेत्र का दौरा करते हुए उन्होंने पीड़ित प्रभावित लोगों के बीच आर्थिक अनुदान व कंबल भी वितरण किए। এই এলাকা গুরুবার উপলক্ষে এবং মকর সংক্রান্তি উপলক্ষে আমরা বস্ত্র বিতরণ যেটা নিয়েছি, যেটা আমরা আসাম এবং মিজোরামের দুই পার্শ্বর মানুষের মধ্যে যাতে সমঝোতা এবং বার্ষিক মসজিদ থাকে বা গত জুলাই মাসে যেটা গণ্ডগোল হচ্ছিল এটা আমরা পুনরায় আমরা দুই গাউরে একটা নকরার লাগে মানে এটা আমরা যাতে নতুন বছরটা আমরা সবাই একত্রিত সুন্দরভাবে সুস্থভাবে চলতে পারি এটাই আমাদের। আজকে কতজন দেয় আপনি এখানে বস্ত্র বিতরণ? আজকে আমরা এখানে প্রায় 1,050 জন মাত্র আমরা বস্ত্র বিতরণ আসাম এবং মিজোরাম খুবই গর্বিত।
আমাদের বিশিষ্ট ব্যবসায়ী রাজীবউদ্দিন লস্কর মহাশয় ওনার ইট ভাট্টাতে আজকে যে লায়লাপুর এবং বারেন্টি দুই স্টেটের মধ্যে যেটা কম্বল বিতরণী সভা যেটা করা হয়েছে মকর সংক্রান্তি এবং নিউ ইয়ার উপলক্ষে, তার জন্য আমি সকল স্তরের জনসাধারণ পক্ষ থেকে ওনাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। উনি যাতে আগন্তুক দিনে আরও আমাদের জন্য গরিব যারা দুস্থ লোক যারা আছে তাদের জন্য আরও যাতে এইভাবে বস্ত্র এবং কাপড় বিতরণ করতে পারেন, আমরা ওনাকে দীর্ঘায়ু কামনা করি এবং উনি যাতে ওনার ব্যবসায়ী যাতে আরও আগে দিয়া এগিয়ে নিতে পারেন, তার জন্য আমি সকল স্তরের জনসাধারণ পক্ষ থেকে ওনাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ। বীর টিকেন্দ্রজিৎ মেমোরিয়াল ট্রাস্ট কে কার্যকর্তা উদ্যোগ সে মূর্তি স্থাপন কে লিয়ে জমিন প্রদান কে জানে কে মাঙ্গ পর কাছাড় কে জেলা উপায়ুক্ত কে সমক্ষ মেমোরিয়াল ট্রাস্ট কে কার্যকর্তাও নে স্মারকলিপি প্রদান কিয়া। ইস সদন মে জানকারি দিতে হুয়ে বীর টিকেন্দ্রজিৎ মেমোরিয়াল ট্রাস্ট কে কার্যকর্তা তথা দূসরে হস্তিও নে বিস্তারিত তথ্য ভি পত্রকারো কে সমক্ষ উজাগর কিয়ে। আজ আমরা জেলা উপায়ুক্তের কাছে শহীদ বীর টিকেন্দ্রজিৎ মিংসিং রূপ অর্থাৎ সুরক্ষা কমিটির তত্ত্বাবধানে আমরা জেলা উপায়ুক্তের কাছে আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি। আমরা শিলচর শহরের স্থানীয় জেলা গ্রন্থাগার এবং আইএসবিটি রামনগরের নিকটবর্তী স্থানেই আমরা একটি শহীদ বীর টিকেন্দ্রজিতের একটি পূর্ণাঙ্গ স্ট্যাচু বানানোর ইচ্ছা, সেই জন্যে আমরা জেলা উপায়ুক্তের কাছে আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি। তাছাড়া আমি এখানে বলতে চাই 1891 খ্রিস্টাব্দের 13ই আগস্ট স্বাধীনতা বীর সংগ্রামী বীর টিকেন্দ্রজিৎকে কুখ্যাত ইংরেজ সরকারটা তাহাকে প্রকাশ্য জনসভায় তাহাকে ফাঁসি দিয়েছিলেন। মাত্র 31 বছর বয়সে তিনি ফাঁসির কাছে ঝুলতে বাধ্য হয়েছিলেন দেশ এবং দেশ মাতৃকার সেবার জন্য। তাছাড়া আমি বলতে চাই তৎকালীন কুখ্যাত ইংরেজ সরকারটা যে টিকেন্দ্রজিৎকে যে ফাঁসির যে আদেশ জারি দিয়েছিলেন তা কিন্তু অন্যায়ভাবে ও অবিচারভাবে ফাঁসির কাছে ঝুলিয়ে দিয়েছিলেন, তবুও মাত্র 31 বছরের বীর টিকেন্দ্রজিৎ ফাঁসি মুখে ফাঁসি বরণ করেছিলেন। তাছাড়া আমরা এটাই বলতে চাই বীর টিকেন্দ্রজিতের ভারত মাতার যে পরাধীন ভারত মাতাকে শৃঙ্খল থেকে মুক্তি করার জন্যে তার যে সংগ্রাম আমরা কখনো ভুলছি না ভুলব না, সেই জন্য তাহার এই আদর্শে অনুপ্রাণিত হওয়ার জন্য আমরা শিলচর শহরের মধ্যে একটি শহীদ বীর টিকেন্দ্রজিৎ একটি পূর্ণাঙ্গ মূর্তি স্থাপনের জন্য আজ আমরা জেলা উপায়ুক্তের কাছে তাছাড়া আসাম সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ করেছি। ধন্যবাদ। আশা করি আমরা অতি সত্বর আমরা স্থান পেয়ে যাব, সেই স্থানের মধ্যেই আমরা টিকেন্দ্রজিতের একটি মূর্তি বানাবো, এইটাই আমার। এবং এতদাঞ্চলের প্রত্যেক জনগণ প্রত্যেকের সক্রিয় সহযোগিতার জন্য আমরা সবার কাছে বিনম্র অনুরোধ করি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএসকে স্বামী বর্ষগাঁঠ কে অবসর পর শতবর্ষ উদযাপন কমিটি কে কার্যকর্তা দ্বারা বিভিন্ন কার্যক্রম কে জরিয়ে শতবর্ষ উদযাপন পালন কিয়া গিয়া। ইস অবসর পর পুরে দেশ কে সাথ সঙ্গে দেখতে হুয়ে কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দি ও ধোলাই ক্ষেত্র মে ভি কার্যক্রম আয়োজিত কিয়ে গে। ধোলাই সমষ্টি মে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কে শতবর্ষ উদযাপন কমিটি কে কার্যকর্তা দ্বারা ঝন্ডা ফহরানে কে সাথ সাথ প্রার্থনা সভা ও বিভিন্ন প্রশিক্ষণমূলক কার্যসূচি ভি আয়োজিত কিয়ে গে। শিলচর পলিটেকনিক মে ভূতপূর্ব ছাত্র সমিতি কে কার্যকর্তা উদ্যোগ সে সভা আয়োজিত কিয়া গিয়া। সভা মে কই পহলু কে বারে মে আলোকপাত কিয়া গিয়া। গৌরতলব হে কি ইস দিন কে ইস কার্যক্রম মে বিভিন্ন ক্ষেত্র সে আয়ে ছাত্র ছাত্রাও নে আনন্দ উৎসাহ কে সাথ কই গতিবিধিও কো লেকর আলোকপাত কিয়া। আমরা করতে পারি যাতে আমার এখানকার ছেলে মেয়েরা যেমন আজকে মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর পড়ার কোচিংটা ওরা এখানে পেয়ে যাচ্ছে, কিন্তু বাকি অনেক হায়ার স্টাডি রয়েছে, অনেক কিছু রয়ে গেছে, আপনারা কিন্তু এখন একটা অভিভাবকের জায়গাতে চলে এসেছেন শিলচরের একটা জায়গাতে, বিশেষ করে যারা কিনা রিটায়ার করেছেন তাদের কথা বলছি আর কি। পার্থরা অসাধারণ একটা কথা বলেছেন, আমি শুধু 5% বুঝেছি, পার্থরা বলেছে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দাও জিনিসটা,
মানে পার্থদা শুধু একটা কথা বললেন, এভাবে হয়তো হাজারটা কথা আপনাদের কাছে আছে, এই হাজারটা কথা আপনারা আনুন। এবং এমনও হতে পারে পলিটেকনিক স্টুডেন্ট ফোরাম থেকে এই প্রপোজাল গুলো নিয়ে আমরা গভর্নমেন্টকে কিংবা মিউনিসিপালিটিকে কিংবা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে যে কেউ কে দেবো, একবার দেবো, 100 বার দেবো, 600 বার দেবো, 500 বার দেবো, বলবো দা পাবো কেঞ্চি, অসুবিধার কোথায় আছে? আমি যদি কাজই না বলি কোথায় করি? আমার কারণ আমার আমার এখন দরকার, আমার লাগে এখন বিষয়টা হচ্ছে, আমার চাই এটা। কলকাতার হোটেলে নয় 22 ইংরেজি রবিবার অনুষ্ঠিত হয় এই জেলার আসন নির্বাচন ছাড়ার সময় করোনা কমিটিকে রিজলভ করে নতুন এক শক্তিশালী কমিটি গঠন করা হয়েছে। আমরা ভবিষ্যতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা কাছাড় শিলচর তথা কাছাড়ের স্বার্থে, আমাদের এই জেলার স্বার্থে আমরা বিভিন্ন কাজকর্ম চালিয়ে যাব, আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা কাজ চালিয়ে যাবো নতুনভাবে। এই বলে আমি নতুন কমিটির পক্ষ থেকে আমাদের রেস্টুরেন্ট ফোরামের সমস্ত সদস্যদের আন্তরিক শুভেচ্ছা এবং শিলচর के टाउन क्लब क्षेत्र में टाउन क्लब के वार्षिक क्रीड़ा अनुष्ठान के कार्यक्रम के चलते सांस्कृतिक कार्यक्रम भी आयोजित किया गया। वार्षिक क्रीड़ा व सांस्कृतिक उत्सव के तहत नृत्य प्रतियोगिता कार्यक्रम भी आयोजित किए गए, जिनमें विजेताओं के बीच क्लब संस्थान के वरिष्ठ कार्यकर्ताओं के मौजूदगी में पुरस्कार भी वितरण किया गया। আজকের এই যে টাউন ক্লাবের আয়োজিত যে অনুষ্ঠান, প্রতি বছরই এখানে নানান বিচারকরা আসেন, আমিও এসেছিলাম আগে। নাচের যে গুণগত মান বা লেভেল আমি যেটাই বলি, সেটা কিন্তু অনেকটাই নেমে গেছে। সেটার কারণ আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে আমি আন্দাজ করতে পারবো যে সেটা হয়তো আমাদের রেওয়াজের কারণে, প্র্যাকটিসের এত আলস্য এসে গেছে আমাদের মধ্যে, সেটা কেউ অস্বীকার করতে পারবেন না। এবং আমি প্রত্যেক অভিভাবকদের বলবো, আপনারা একটু এনকারেজ করবেন বাচ্চাদেরকে, একটু এনকারেজ করবেন। অনেক ভালো ওরা নেচেছে আজকে, ওদের মধ্যে সেই যোগ্যতাটুকু আছে। সব থেকে বড় ব্যাপার হলো ক্লাসিক্যাল ডান্স বা শাস্ত্রীয় নৃত্য, শাস্ত্রীয় নৃত্য শিখার একটু চেষ্টা করবেন। কারণ কি, শাস্ত্রীয় নৃত্য হচ্ছে আমাদের আধার। একটা ক্যান্ডিডেট সে যদি ক্লাসিক্যাল ডান্স পারে, যে কোনো ক্লাসিক্যাল ডান্স, তার মধ্যে অটোমেটিক্যালি যে কোনো পোস্টার, যে কোনো নাচ ওর মধ্যে ভালো লাগবে। সমাচারও কে অন্তমে বরাক বাতা কিছু কিয়া একবার ফির। शिलचर शहर के बीचों बीच एक हाथी घुस जाने से इलाके के लोगों में छाई हुई अफरा तफरी का माहौल। वन विभाग और सीआरपीएफ के जवान जुटे हुए हैं हाथी की। असम के मुख्यमंत्री के परिवार सदस्यों द्वारा जमीन घोटाला किए जाने की मुद्दे को सीबीआई जांच के जरिए छानबीन किए जाने का कांग्रेस कार्यकर्ताओं ने किया मांग, निकाला गया विक्षोभ रैली। पांच जनवरी को पंजाब में प्रधानमंत्री के कॉन्वॉय कांग्रेस कार्यकर्ताओं द्वारा रोक दिए जाने पर शोक व्यक्त करते हुए शिलचर के क्लाब रोड क्षेत्र में भाजपा कार्यकर्ताओं ने बनाया मानव श्रृंखला। असम विश्वविद्यालय में मनमर्जी किए जाने के आरोप पर उप उपाचार्य के खिलाफ आक्सा कार्यकर्ताओं ने किया विक्षोभ प्रदर्शन। जल्द से जल्द आक्सा कार्यकर्ताओं ने उपाचार्य के अपसारण का किया मांग। तीसरा विकल्प सरकार के रूप में असम गण परिषद में बड़े पैमाने पर योगदान दे रहे हैं विभिन्न क्षेत्र के लोग।
सुनाई क्षेत्र में भी बड़े पैमाने पर हिताधिकारियों ने दिया असम गण परिषद दल में योगदान। अब तक की बड़ा वार्ता में बस इतना ही। नमस्कार।